আচ্ছা, এর আগে আমরা দেখেছি হোমোজিনিয়াস ক্যাটালিস্টের কয়েকটা উদাহরণ, যার মধ্যে রয়েছে উইলকিনসন ক্যাটালিস্ট, হাইড্রোফরমাইলেশন, ওয়াকার প্রসেস। আজকে আমরা দেখব অর্গানিক কেমিস্ট্রিতে হেটেরোজিনিয়াস ক্যাটালিস্টের কয়েকটা এক্সাম্পল এবং তাদের অ্যাপ্লিকেশন। সো প্রথমে আমরা স্টার্ট করব উইথ ফিশার ট্রপস প্রসেস। This process actually involves or uses transition metal catalyst to prepare hydrocarbon alcohols alkenes and other products from synthesis gas. What is synthesis gas? This is nothing but a mixture of hydrogen and carbon monoxide. So from this synthesis gas, using different catalyst, we get various types of products. For getting alkene, we use cobalt catalyst. For methane, we use nickel catalyst. And for methanol, we used cobalt or zinc and copper catalyst. So in this case, zinc copper or cobalt copper used as catalyst. So তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে খুব সিম্পলেস্ট জিনিস থেকে, হাইড্রোজেন এবং কার্বন মনোক্সাইড মিক্সচার থেকে, আমরা ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট আমরা পেতে পাচ্ছি। এই সিনথেসিস গ্যাস, এটা পাওয়াটা খুব ইজি। জেনারেলি এখানে আমরা যেখানে সফট কোকের যে সোর্স, সেখান থেকে আমরা এটা পেতে পারি। এটা অ্যাকচুয়ালি যেটা হয়, দ্য রিয়াকশন বিটুইন দ্য সফট কোক অ্যান্ড ওয়াটার, দ্য রিয়াকশন বিটুইন ওয়াটার, দ্যাট মিন্স ওয়াটার ভেপার অর স্টিম, natural sources of carbon, say coke, at elevated temperature and pressure, will generate, will produce synthesis gas. It means H2O plus carbon, H2 plus CO. This mixture is known as
সিনথেসিস গ্যাস। অ্যাকচুয়ালি দিস রিয়াকশন ইনভলভস দ্য জেনারেশন অফ এ মিথাইল গ্রুপ অন দ্য সার্ফেস ফলোজ বাই এ সিরিজ অফ স্টেপস ইন হুইচ ইন এফেক্ট মিথিলিন গ্রুপস আর সাকসেসিভলি ইনসার্টেড বিটুইন দ্য মেটাল অ্যান্ড দ্য অ্যালকিল গ্রুপ দাস বিল্ডিং আপ এ লিনিয়ার অ্যালকিল গ্রুপ ইন এ প্রোপাগেটিং ম্যানার। তার মানে আমরা অ্যাকচুয়ালি যেটা দেখতে পাচ্ছি যে প্রথমে সার্ফেসে একটা মিথাইল গ্রুপ জেনারেটেড হয়, মিনস স্টেপ ওয়ান আমরা যদি এখানে স্টেপ ওয়াইজ লিখি, জেনারেশন অফ দ্য স্টেপস ইনভলভ ইন ফিশার process. So generation of methyl group on the surface the metal catalyst দু নম্বর হচ্ছে the insertion of methylene group in between the metal and the alkyl group with the generation of it or building up of a linear alkyl group in a series of steps. It is not a single step, series of steps. The third step is the release of the alkyl group from the metal surface by in a hydrogenation step. So আমরা এই স্টেপগুলোকে একটুখানি পিক্টোরিয়ালি বোঝার চেষ্টা করব। Say it is a metal surface. In the first step, the carbon monoxide is dissociated on the catalytic surface to give a surface carbide. And oxygen atom, oxide atom definitely. Then the adsorbed hydrogen
convert the oxygen atom into water, and convert the carbon atom to surface carbene. Definitely, this water get dissolved from this catalytic surface, and the alkyl chain growth is as follows. Which actually occur in a series of steps. And then it follows the insertion of the methylene group between the metal and the CH3 bond. So in this way, the alkyl chain length increases. Metallic iron or cobalt or alumina is an effective catalyst here, because the cobalt or iron is effective catalyst here because the carbon monoxide is expected to be completely dissociated at the at this temperature, since iron or cobalt form thermally unstable carbide. Therefore, the concentration of the CH2 group is high and the formation of the higher hydrocarbon is facilitated. Cobalt is effective catalyst because carbon monoxide is expected to be completely dissociated at the reaction temperature as cobalt. Thermally unstable carbide. Therefore, concentration of CH2 group, that is the methylene group, at the metal surface is higher, and formation of higher hydrocarbon say C10 is facilitated. So by this way, synthetic gasoline can be produced at the metal surface. This is the
সারফেস কার্বাইড। This is the oxide, surface oxide atoms. So by this way we can generate synthetic gasoline at the fission process, and this step actually is the step of polymerization. Obviously this step actually continues until and unless a long hydrocarbon chain is formed and finally get dissociated from the metal surface. The formation of CH4 or methanol can also be depicted by this way. That is the adsorption of carbon monoxide on the metal surface. The metal surface reaction with hydrogen to form successive reduction stage with the hydrogen and produce here. Actually, reaction can proceed in two different ways. In one step, water can be eliminated to form the methylene group, as seen by the earlier one, or on further hydrogenation, it will produce CH3, which ultimately leads to the formation of CH4 with the regeneration of the catalyst. And if the reaction proceeds in this path, then it will regenerate the catalyst and CH3 OH. So by this way, using different metal, we can get either hydrocarbon or CH4 or methanol. এখানে আমরা বিভিন্ন মেটাল ইউজ করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাচ্ছি, তার কারণ আমরা যদি এই হেটেরোজিনিয়াস ক্যাটালিস্টের ক্ষেত্রে ইন ডিটেলস মেকানিজমগুলো একটু দেখি, তাহলে সেখানে দেখব যে এই প্রত্যেকটা মেটালের সারফেসের নেচার একই রকম নয়, ফলত সেখানে কার্বন মনোক্সাইডের অ্যাডসর্পশন বা হাইড্রোজেনের অ্যাডসর্পশন তার মেথডটা একটু ডিফারেন্ট, ফলত কোনো ক্ষেত্রে হয়তো দেখা যায় যে মেটাল সারফেস প্ল্যানার, কোনো ক্ষেত্রে হয়তো সেটা স্টেপ ওয়াইজ, ফলত সেক্ষেত্রে অ্যাডসর্পশন অফ দ্য মেটাল অ্যাডসর্পশন অফ দ্য রিয়াকটিভ সাবস্টেন্স অন দ্য মেটাল সারফেস ইজ ডিফারেন্ট। সো তার ফলে রিয়াকশন বিটুইন দ্য কার্বন মনোক্সাইড অ্যান্ড হাইড্রোজেন দ্যাট প্রসিডস ইন ডিফারেন্ট পাথওয়ে। সো তার ফলে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোডাক্ট আমরা পেতে পারি ডিপেন্ডিং অন দ্য নেচার অফ দ্য সারফেস অফ দ্য মেটাল ইউজড।
সো ফলত এখানে আমরা দেখতে পাচ্ছি এইভাবে আমরা কিন্তু এখানে বিভিন্ন প্রোডাক্ট পেতে পারি ইউজিং ফিশার ট্রপস প্রসেস। মডার্ন মেথড অফ দিস ফিশার ট্রপ সিনথেসিস, সেখানে কিন্তু দ্যাট ডাজন্ট ইনভলভ এনি মেটাল সার্ফেস, বাট দ্যাট ইউজেস দ্যাট ইউটিলাইজেস জিওলাইট। মডার্ন মেথড ইউটিলাইজেস জিওলাইট ZSM5 as the active catalyst. It acts as an acid catalyst. It effectively eliminates a molecule of water from methanol to produce the carbene. That means NCH3OH. সেখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, ইন প্রেজেন্স অফ ZSM5 CH2 হোল N ফরমেশন হচ্ছে উইথ ফরমেশন অফ ওয়াটার মলিকুল। যেহেতু এটা অ্যাসিড ক্যাটালিস্ট হিসেবে অ্যাক্ট করছে, সো ইট উইল এলিমিনেট ওয়াটার মলিকুল ফ্রম মিথানল। দ্য রেজাল্টিং কার্বিন ইজ স্টেবিলাইজড বাই জিওলাইট বিফোর ইনসার্টিং ইন্টু অ্যানাদার মলিকুল অফ মিথানল। সো ওভারঅল রিয়াকশনটাকে আমরা এভাবে রিপ্রেজেন্ট করতে পারি। আর যে ফিচারটা ZSM5-এর যে ফিচারটা এটাকে ইউনিক করে তুলেছে, সেটা হচ্ছে যে এখানে আমরা এর যে পোর সাইজ, এই জিওলাইট আমরা জানি যে দ্যাট ইজ এ পোরাস মেটেরিয়াল, সো এর যে পোর সাইজ সেটা ইন্টারমিডিয়েট বিটুইন দ্য স্মলেস্ট অ্যান্ড লার্জেস্ট নন জিওলাইট, এবং তার ফলে এবং সেখানে ইন্টারকানেক্টিং চ্যানেল রয়েছে এই পোরগুলোর মধ্যে, ফলত ইট ইজ জাস্ট রাইট ফর এ গ্যাসোলিন মলিকুল। এবং দ্য ইনসার্শন অফ মিথিলিন গ্রুপ ইজ কন্টিনিউস আনটিল দ্য মলিকুল ইজ সিম্পলি সো লার্জ দ্যাট ইট ফিলস দ্য ক্যাভিটি ইট ইজ অকুপাইং। তার ফলে আমরা যেটা দেখতে পাই, অ্যাকচুয়ালি ZSM5 সিন্স ইট ইজ এ পোরাস মলিকুল, সো তার ফলে আমরা দেখতে পাই সেটা অ্যাসিড ক্যাটালিস্ট হিসেবে ইউজ করে এই মিথানল থেকে অ্যাকচুয়ালি মিথিলিন গ্রুপ তৈরি করে, এবং মিথিলিন গ্রুপগুলো ক্রমাগত প্রোপাগেট হতে হতে চেন লেন্থ বড় হতে থাকে। একটা সময় যখন ZSM5-এর যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে পোর সাইজটা লার্জেস্ট এবং স্মলেস্ট পোর সাইজ যা জিওলাইটের হতে পারে তার মাঝামাঝি, ফলত এই প্রোপাগেশনটা চেন লেন্থের প্রোপাগেশনটা ততক্ষণ অব্দি চলতে পারে যতক্ষণ না ওই ZSM5-এর পোরগুলো এক্স্যাক্টলি ফিল হয়ে যায় বাই দিস গ্যাসোলিন ময়টি অর বাই দিস অ্যালকিল ময়টি। সো যখনই যে মুহূর্তে পোর সাইজটা রিচ করে যায় এই গ্যাসোলিনের চেন লেন্থের সঙ্গে অর অ্যালকিল ময়টিটার চেন লেন্থের সঙ্গে, সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া যায় যে এই চেন যে প্রোপাগেশনটা সেটা টার্মিনেট করে যায়, এবং আমাদের দেখতে পাই যে CH2 হোল এন গ্রুপটা ওই ZSM5 থেকে সেখান থেকে সেপারেট আউট হয়ে যায়। ফলত আমরা একটা নির্দিষ্ট চেন লেন্থের ময়টি আমরা পেতে পারি। সো তার ফলে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই ধরনের জিওলাইটের পোর সাইজটা কন্ট্রোল করছে যে এই অ্যালকিল গ্রুপের চেন লেন্থটা কত বড় হবে, এবং সেই জায়গাতে এই চেন লেন্থের প্রোপাগেশনটা টার্মিনেট করে গিয়ে আমরা ডিজায়ার্ড যে আমাদের গ্যাসোলিন সেটা আমরা পেতে পারি। এর পরে আমরা যেটা করব দ্যাট ইজ পলিমারাইজেশন of alkene by Ziegler-Natta catalyst. This is also an example of heterogeneous catalysis. The Ziegler-Natta catalyst permit
স্টিরিওকেমিক্যাল কন্ট্রোল অফ পলিমারাইজেশন রিয়াকশন অফ ইথিলিন at 1 atmosphere pressure. Which involves the use of a catalyst formed from TiCl4 and AlET3. Here ET2AlCl is used as co-catalyst. Here actually AlET3 reduces TiCl4 to a fibrous form of TiCl3. Which is the active catalyst or active metal species, and replaces some of the surface chlorine atom by alkyl radical derived from it. The rate of polymerization is proportional to the total amount of TiCl3 and the pressure of olefin and is independent of AlET3. Concentration. এই প্রসেসটার মধ্যে সবচেয়ে ডিফিকাল্ট হচ্ছে ইন্টারপোজিশন অফ অলকিন অলিফিন মলিকুল বিটুইন দ্য টাইটেনিয়াম অ্যান্ড দ্য অ্যালকিল গ্রুপ, তবেই সেক্ষেত্রে চেন লেন্থে প্রপাগেশন হবে। সো এটা জন্য যেটা দরকার সেটা হচ্ছে একটা টাইটেনিয়াম অ্যালকিল বন্ড, যেটা আমরা দেখেছি অলরেডি টাইটেনিয়াম অ্যাটমের সারফেসে ক্রিয়েট হয়েছে, যেটা ওই AlET3 টাইটেনিয়াম TiCl4 রিডিউস করে TiCl3 তৈরি করেছে এবং সেখান থেকে
যে ইথাইল রেডিকাল তৈরি হচ্ছে সেটা একটা টাইটেনিয়াম অ্যালকিল বন্ড তৈরি করতে সারফেসে সাহায্য করেছে। এর সঙ্গে সঙ্গে দরকার একটা ভ্যাকেন্ট কোঅর্ডিনেশন সাইট যেখানে অলিফিন মলিকুল গিয়ে কোঅর্ডিনেট করতে পারবে, কারণ সেটা যদি না থাকে তাহলে বারবার অলিফিন মলিকুল গিয়ে কোঅর্ডিনেট করে এই চেন লেন্থের প্রোপাগেশনটা সম্ভব না। এখন তার ফলে যে কনফিগারেশনটা এই রিকোয়ারমেন্টের সঙ্গে মিট করে সেটা হচ্ছে টাইটেনিয়াম অ্যাটম অ্যাট দ্য সারফেস, সারফেস মিনস মেটাল সারফেস, যে সারফেসে রিয়াকশন হচ্ছে ইন অ্যান অক্টাহেড্রাল এনভায়রনমেন্ট, অক্টাহেড্রাল এনভায়রনমেন্ট কোঅর্ডিনেটেড বাই ফোর ক্লোরিন অ্যাটম, ফিফথ কোঅর্ডিনেশন সাইট ইজ অকুপাইড by an alkyl group and sixth site is vacant for coordination by olefin. এখন দ্য অলিফিন ফর্মস দ্য সিগমা বন্ড বাই টু দ্য মেটাল ইউজিং its filled pi orbital. So, তার মানে সিচুয়েশনটা যেটা এরকম, আমরা যদি একটুখানি আবার একে বোঝানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এরকম, টাইটেনিয়াম is a coordination for by chlorine, 4 chlorine atom. এখানে রয়েছে একটা, আর এখানে একটা ভ্যাকেন্ট সাইট রয়েছে which is available for coordination by the olefin. So, ফলত আমরা যেটা দেখতে পাচ্ছি যে যখন ইথিলিনের সঙ্গে বা কোনো অলিফিনের সঙ্গে ব্যাপার, আমরা এখানে সিম্পলিসিটি আমরা ইথিলিন ইউজ করছি, তখন সেক্ষেত্রে এর সঙ্গে একটা বন্ড ফর্ম হচ্ছে। তো এই ধরনের একটা হওয়া না কটার পর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুভাবে কিন্তু এই প্রসেসটা ঘটতে পারে, দ্যাট ইজ চেন লেন্থ প্রোপাগেশন। একটা প্রসেস ভেরি সিম্পল, দ্যাট ইজ ওয়ান টু ইনসার্শন। এই প্রসেসটা আমরা আগেও দেখেছি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই টোটাল গ্রুপটা মাইগ্রেট করে যাচ্ছে টু দিস অলিফিন। সো তার ফলে এখানে টাইটেনিয়াম CH2 এখানে যদি আমরা এটাকে একটা জেনারেল করি আর
তাহলে আর জেনারেল হবে জিনিসটা আমরা তাহলে বুঝতে সুবিধা হবে। সো CH2 CH2R এর সঙ্গে ক্লোরিন এবং ভ্যাকেন্ট সাইটটা আবার ক্রিয়েটেড হচ্ছে। সো দিস ইজ ওয়ান মেকানিজম যার মাধ্যমে এবং এই প্রসেসটা চলতে পারে। তারপরে অবভিয়াসলি এটা আরো কন্টিনিউ হবে যতক্ষণ না একটা সার্টেন চেন লেন্থে এটা পৌঁছবে এবং তারপরে এই প্রোপাগেশনটা স্টপ হয়ে যায়। সো দিস প্রসেস অ্যাকচুয়ালি কন্টিনিউস, যেটা হচ্ছে একটা মেথড হতে পারে। আর একটা যে মেথডে এই ধরনের পলিমারাইজেশনটা হতে পারে সেটা হচ্ছে থ্রু আ মেটাল সাইকেল। সেটা কীরকম না, সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে থ্রু দিস স্টেপ আমরা এটাকে একটু ঘুরিয়ে লিখছি আমাদের বোঝার সুবিধার জন্য, মানে আকার রেটের আকার সুবিধার জন্য। সো প্রথমে এই ধরনের একটা অ্যালকাইলিডিন ইকুইলিব্রিয়াম তৈরি হচ্ছে। সো এই ধরনের ইকুইলিব্রিয়ামের পর তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে একটা ফোর সেন্টার ট্রানজিশন স্টেট এই ধরনের একটা ফোর সেন্টার ট্রানজিশন স্টেট তৈরি হচ্ছে যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে টাইটেনিয়াম CH2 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 R এবং তার সঙ্গে আগের যে জিনিসগুলো ছিল একটা ভ্যাকেন্ট সাইট সেইটা এবং এই প্রসেসটা কন্টিনিউ হওয়ার ফলে আলটিমেটলি টাইটেনিয়াম CH2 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 R তৈরি হচ্ছে। The same is true for in this case. So, এইভাবে প্রসেসটা ঘটছে।
তো এখন দুটো মেথডই হতে পারে, অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এই মেথডটা ঘটছে, অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এই মেথডে জিনিসটা ঘটছে, দুটোরই ফেভারে কিছুটা কিছু কিছু না কিছু এভিডেন্স রয়েছে। সো যাই হোক, আমরা তাহলে এইখানে যদি আবার একটু ফিরে আসি, তাহলে আমরা যেটা বলতে পারি যে দিস ইজ দিস্ট অ্যাকচুয়ালি এখানে যেখানে জিনিসটা ঘটছে, সো দিস ইজ অ্যাকচুয়ালি অ্যালকিল অ্যালকাইল ডিম, অ্যালকিল অ্যালকাইল ডিম ইকুইলিব্রিয়াম, সো দিস ইজ নাথিং বাট অ্যালকিল অ্যালকাইল ডিম ইকুইলিব্রিয়াম এখানে যেটা তৈরি হচ্ছে। And this must be the equilibrium of this. This is the first stage. এখানে এইটা ঘটছে, এইখানে এই force center transition state যেটা তৈরি হচ্ছে, এখানে আমরা যেটা বলতে পারি this is formed by the promotion, this is formed, this actually this is formed by the promotion of an electron from the titanium alkyl bond to a molecular orbital of the complex forming four center transition state. সো দুটোরই ফেভারে, কিন্তু দুটো প্রসেসেরই ফেভারে কিছু না কিছু এভিডেন্স রয়েছে। তাহলে এই ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে অবভিয়াসলি এই বন্ডটা আমাদের ব্রেক করছে, সরি এই বন্ডটা টাইটেনিয়াম CH2CH3 এই যে বন্ডটা সেটা আমাদের ব্রেক করছে এবং একটা নতুন বন্ড ফর্মেশন হচ্ছে। আচ্ছা এখানে বোধ হয় একটা জিনিস আমি বাদ করেছি, এখানে টাইটেনিয়ামের সঙ্গে CH এর সঙ্গে একটা CH3 গ্রুপ ছিল, সো এখানে একটা হচ্ছে CH হবে আর একটা ডেফিনেটলি CH3 হবে। সো এইরকম টাইপের একটা জিনিস, তার মানে ব্যাপারটা হচ্ছে অনেকটা এইরকম, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এদের মধ্যে একটা বন্ড ফর্ম হচ্ছে আর এদের মধ্যে একটা বন্ড ফর্ম হচ্ছে। সো এই বন্ডটা এখানে ডাবল বন্ডটা ব্রেক করছে আর এখানে একটা সিঙ্গেল বন্ড ফর্ম হচ্ছে, এখানে একটা সিঙ্গেল বন্ড ফর্ম হচ্ছে এবং আলটিমেটলি এই বন্ডটা ভেঙে যাচ্ছে। সো এইভাবে, তার মানে এই ডাবল বন্ডটা উইকেন হচ্ছে, এই ডাবল বন্ডটা উইকেন হচ্ছে, দিয়ে নতুন দুটো বন্ড ফর্ম হচ্ছে, আলটিমেটলি এই টাইটেনিয়াম মেটাল বন্ডটা ভেঙে গিয়ে টাইটেনিয়াম CH2CH3 এরকম ধরনের একটা জিনিস তৈরি হচ্ছে। সো এই আর গ্রুপটা কোথায় আছে তার উপর ডিপেন্ড করবে যে সেটা কোন জায়গায় যাবে। সো এইভাবে আমরা জিনিসটা ভাবতে পারি। এখানে আরো একটা কারেকশন হবে, এই বন্ডটা যদি ভাঙে তাহলে সেক্ষেত্রে আর গ্রুপটা টার্মিনালে থাকবে না, কারণ টাইটেনিয়ামের সঙ্গে ওই কার্বন অ্যাটমটা যে কার্বন অ্যাটম আর রয়েছে সেটা ফর্মেশন হয়েছে,
সো তাহলে আর এই আর গ্রুপটা থাকবে হচ্ছে এইখানে এবং আলটিমেটলি এখান থেকে আমরা একটা হাইড্রোকার্বন পাবো। এই জিগলার নাটটা পলিমারাইজেশনের ক্ষেত্রে একটা জিনিস আমাদের নোট করার মধ্যে, হোয়েন প্রোপিলিন আন্ডারগোস জিগলার নাটটা পলিমারাইজেশন, ডেন্স হাইলি স্টিরিও রেগুলার পলিমার্স আর অবটেন্ড ইন কন্ট্রাস্ট টু দ্য low density branched polymer obtained by free radical method. তো আমরা জানি এই ফ্রি রেডিক্যাল মেথডেও পলিমারাইজেশন ঘটানো যায়, সেক্ষেত্রে আমরা কিন্তু ব্রাঞ্চ চেন পলিমার পাই। এক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা স্টিরিও রেগুলার লিনিয়ার চেন পলিমার পাচ্ছি। এখানে কিভাবে এটা হতে পারে? সো ইট ইজ অ্যাসিউমড দ্যাট আফটার ইচ ইনসার্শন because of non-equivalence of the coordination site of polyfin and the alkyl group at the active titanium center, the growing alkyl group moves back to its original position. After each insertion, of a new monomer. এটার মানেটা কি? আমরা একটুখানি ছবি এঁকে বোঝার চেষ্টা করি জিনিসটা। ধরে নেওয়া যাক আমরা প্রোপিলিনের পলিমারাইজেশনের কথা কনসিডার করছি, তাহলে সেক্ষেত্রে আমরা যদি স্টেপগুলো একটু আঁকি তাহলে ব্যাপারটা দাঁড়াবে এরকম। ফার্স্ট স্টেপে একটা টাইটেনিয়াম অ্যালকিল বন্ড ডেফিনেটলি ফর্মেশন হয়ে গেছে, CH2 CH2 CH3, এবং তারপরে একটা প্রোপিলিন
কোঅর্ডিনেট করেছে ফার্দার ইনসার্শন। সো বাকি কোঅর্ডিনেশন এনভায়রনমেন্টগুলো আমি টাইটানিয়ামে দেখাচ্ছি না। সো আমরা যদি প্রসেসটাকে ভাবি এভাবে, তাহলে এখানে থ্রু সফটওয়্যারটা ইনসার্শন এইরকম একটা জিনিস তৈরি করে। আমরা এইটাকে একটুখানি স্ট্রেট চেনয়ে লিখি, নাহলে আমরা এখানে অ্যালকিনটা আঁকতে পারবো না। তো তার মানে এর ইকুইভ্যালেন্ট যে স্ট্রাকচারটা সেটা দাঁড়াচ্ছে যে এরকম টাইটেনিয়াম সিএইচ টু সিএইচ সিএইচ থ্রি সিএইচ টু সিএইচ টু সিএইচ থ্রি এইরকম ধরনের একটা সিচুয়েশন। এবং এইখানে একটা ভ্যাকেন্সি তৈরি হয়েছে যেখানে অ্যালকিনটা এসে কোঅর্ডিনেট করে এই এই পোর্শন। সো এখান থেকে অ্যালকিনটা দুভাবে কোঅর্ডিনেট করতে হবে, একটা হচ্ছে যেখানে দুটো সিচুয়েশনে আমরা একটু দেখাই। একটা সিচুয়েশন হচ্ছে এই রকম যেখানে অ্যালকিনের কোঅর্ডিনেশনটা এইরকম, তারপরে সিএইচ টু দুটো আছে, একটা হতে পারে এরকম, আরেকটা যেটা হতে পারে কোঅর্ডিনেশনটা সেটা হতে পারে এইরকম। তার মানে অ্যালকিন সেটা একটা ক্ষেত্রে সিএইচ গ্রুপের ডিসপোজিশনটা যেদিকে, আর একটা ক্ষেত্রে তো অপোজিট দিকে। তো যদি এই দুটো পাথে হয় তাহলে এইরকমভাবে যদি ইন্টারাকশনে পার্টিসিপেট করে বা এইরকমভাবে যদি অ্যালকিনটা কোঅর্ডিনেট করে, তাহলে আমরা যে অ্যালকিনটা আলটিমেটলি পাব সেটা হচ্ছে এইরকম এই ক্ষেত্রে টাইটানিয়ামের সঙ্গে এই কার্বনের বন্ড ফর্ম হবে। সো এখানে একটা সিএইচ থ্রি গ্রুপ থাকবে, তারপরে সিএইচ টু সিএইচ টু সিএইচ সিএইচ থ্রি তারপরে সিএইচ টু সিএইচ টু সিএইচ থ্রি আর যদি এই পাথে হয় তাহলে সেক্ষেত্রে টাইটেনিয়ামের সঙ্গে এই কার্বনের বন্ড ফর্ম হবে। সো সিচুয়েশনটা হবে এরকম, টাইটেনিয়াম সিএইচ টু সিএইচ সিএইচ থ্রি এই কার্বনের সঙ্গে এটার বন্ড ফর্ম হবে। সো সিএইচ টু সিএইচ সিএইচ থ্রি CH2 CH2 CH3 এইরকম ধরনের। সো আমরা দেখতে পাচ্ছি তাহলে এই দুরকম ধরনের সিচুয়েশন হওয়ার ফলে আমরা কিন্তু দুটো ডিফারেন্ট টাইপের পাচ্ছি। একটা ক্ষেত্রে স্টিরিও রেগুলারিটিটা মেনটেন হচ্ছে না, এক্ষেত্রে আবার এর পরের স্টেজে আবার দুরকমভাবে অ্যাটাচ হতে পারে। ফলে তো দেখতে পাচ্ছি এখানে আমরা
মিথাইল গ্রুপের ডিসপোজিশনটা অ্যাব্রাপ্ট। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে টাইটেনিয়ামের একটা কার্বন অন্তর একবার করে কিন্তু CH2 CH3 CH2 CH3 CH2 CH3 CH2 CH3 CH2 CH3 এইরকমভাবে একই অর্ডারে একটা নির্দিষ্ট স্টিরিও কেমিস্ট্রি মেনটেন করে কিন্তু CH3 গ্রুপটা রয়েছে, একটা করে কার্বন অন্তর। এখানে কিন্তু সেই অর্ডারটা মেনটেন হচ্ছে না, এবং তার কারণ হচ্ছে ওই দু ধরনের মোডে অ্যাটাক হওয়ার ফলে। সো এটা একমাত্র তখনই সম্ভব যদি প্রত্যেক ক্ষেত্রে অ্যালকিন গ্রুপটা একইভাবে অ্যাটাচ হয়, তবে সেক্ষেত্রে আমরা এই ধরনের ডিফারেন্সটা দেখতে পাবো না, আমরা সেক্ষেত্রে স্টিরিও রেগুলার প্রোডাক্টটা পাবো। তো সেই কারণে প্রপোজ করা হচ্ছে আফটার দ্য ইচ ইনসার্শন, এই যে এখানে এটা ফর্ম হলো সেকেন্ড স্টেজে ইনসার্শন হওয়ার আগে আমরা দেখছি দুরকমভাবে ইনসার্শন হতে পারছে। এখন এই দুরকমভাবে ইনসার্শন হওয়ার কারণ হচ্ছে যে প্রথম ক্ষেত্রে টাইটেনিয়ামের এই এই সাইডটায় কোঅর্ডিনেট করেছিল অ্যালকিন গ্রুপটা, পরের ক্ষেত্রে টাইটেনিয়ামের এই সাইডটায় কোঅর্ডিনেট করেছে অ্যালকিন গ্রুপটা, প্রথম ক্ষেত্রে এইখানে, সরি সেকেন্ড ক্ষেত্রে এখানে, প্রথম ক্ষেত্রে এখানে। সো আমরা দেখতে পাচ্ছি তাহলে প্রত্যেক ক্ষেত্রে টাইটেনিয়ামের যে সাইটে অ্যাকচুয়ালি অ্যালকিন অ্যালকিল গ্রিন গ্রুপটা অ্যাটাচড হচ্ছে সেটা কিন্তু বদলে যাচ্ছে, তার পজিশন বদলে যাচ্ছে, এখানে এক জায়গায় এখানে অন্য জায়গায়। সো ফলত যে জায়গায় যে সাইটে অ্যালকিন গ্রুপটা অ্যাটাচড হচ্ছে তার চারপাশের এনভায়রনমেন্টটাও বদলে বদলে যাচ্ছে, এবং ফলত অ্যাটাচ হওয়ার যে ডাইরেকশনটা সেটাও কিন্তু বদলে বদলে যাচ্ছে ডিপেন্ডিং অন দ্য স্টিরিও কেমিক্যাল ডিসপোজিশন অফ দ্য আদার গ্রুপ অর দ্য সার্ফেস অ্যাটম, তাদের ডিসপোজিশনের উপর ডিপেন্ড করে। কিন্তু যদি এরকম হয় যে প্রত্যেকবার এই সাইডটাতেই গিয়ে অ্যালকিন গ্রুপ অ্যাটাচড হচ্ছে, প্রত্যেকবার এই সাইডটাতেই গিয়ে অ্যালকিন গ্রুপ অ্যাটাচড হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তার স্টিরিও কেমিস্ট্রি, তার অ্যারাউন্ডের স্টিরিও কেমিস্ট্রি তো সেম, ফলত সেখানে কিন্তু আমরা দেখতে পাবো প্রত্যেকবারই অ্যালকিন গ্রুপের অ্যাটাচমেন্টটা একই রকমভাবে হবে, এবং সেক্ষেত্রে আমরা কিন্তু স্টিরিও রেগুলার প্রোডাক্ট পেতে পারি। সো ফলত যেটা প্রপোজ করা, যেহেতু আমরা এই ক্ষেত্রে সিগলান একটা পলিমারাইজেশনের ক্ষেত্রে স্টিরিও রেগুলার প্রোডাক্ট পাচ্ছি, তো দ্যাট ইন্ডিকেটস যে যেভাবে অ্যালকিনটা অ্যাটাচড হচ্ছে সেটা প্রতিবার একই রকমভাবে অ্যাটাচড হচ্ছে। এটা অ্যাচিভ করা সম্ভব একমাত্র তখনই যদি এরকম হয় যে আফটার দ্য ফার্স্ট ইনসার্শন যে অ্যালকিল গ্রুপটা ফর্ম হলো, যেটা সেকেন্ড স্টেজে আরেকটা অ্যালকিন গ্রুপে সঙ্গে অ্যাটাচড হবে, সেটা যদি এইরকম অবস্থায় সেকেন্ড অ্যালকিন ময়টিটা অ্যাটাচ না হয়, যদি এরকম হয় যে এই পুরো গ্রুপটা শিফট করে গেল, এই পুরো গ্রুপটা শিফট করে গেল টু ইটস অরিজিনাল পজিশন, দ্যাট মিনস এই জায়গায়, ফলত এই জায়গায় আবার ভ্যাকেন্সিটা ক্রিয়েট হয়ে গেল, ফলে প্রথমবার যে জায়গায় আগে যেখানে অ্যালকিন গ্রুপটা ছিল, এবং ধরি আমরা যদি এটাকে পজিশন ওয়ান সাইট ওয়ান, এটাকে যদি সাইট টু এইভাবে ডেজিগনেট করি, সো আমরা দেখতে পাচ্ছি যে আফটার দ্য ইনসার্শন অফ দ্য অ্যালকিল গ্রুপ যদি এই পুরো অ্যালকিল গ্রুপটা সাইট ওয়ানে শিফট করে যায়, তাহলে সেক্ষেত্রে সাইট টুটা আবার ভ্যাকেন্ট হবে, এবং বারে বারে যদি এরকমভাবে সাইট টুটা ভ্যাকেন্সি তৈরি হয় সেখানে অ্যালকিল গ্রুপটা কিন্তু প্রত্যেকবারই একইভাবে অ্যাটাচড হবে, অন্যভাবে অ্যাটাচড হওয়ার কিন্তু চান্স বা পসিবিলিটি থাকবে না। সো তার ফলে যেটা বলা হচ্ছে যে আফটার দ্য ইনসার্শন অফ দ্য অ্যালকিন গ্রুপ গ্রোয়িং অ্যালকিল গ্রুপ মুভ ব্যাক টু ইটস অরিজিনাল পজিশন সো দ্যাট দ্য অ্যালকিন ময়টি অ্যাটাচড ইন দ্য সেম ওরিয়েন্টেশন ইন ইচ স্টেপ, এবং তার ফলে আমরা কিন্তু স্টিরিও রেগুলার প্রোডাক্ট পাচ্ছি। দাস দ্য পলিমারাইজেশন কনসিস্ট অফ এ সিকোয়েন্স of sterically identical step which lead to stereo regularity of the product.
সো আজকে আমরা জিগলার নাটটা ক্যাটালাইজ জিগলার নাটটা পলিমারাইজেশনে যেটা দেখলাম দ্যাট ইজ ওয়ান টু ইনসার্শন। এখন আগের দিনও এইরকম আমরা একটা ওয়ান টু ইনসার্শন দেখেছিলাম, আজকে যেটা দেখলাম সেটা হচ্ছে ইনসার্শন অফ অ্যালকিল গ্রুপ বিটুইন সরি ইথিলিন একটা অলিফিন ময়টি বিটুইন দ্য মেটাল অ্যালকিল বন্ড, আর আগের দিন আমরা দেখেছিলাম ইনসার্শন অফ সিও বিটুইন দ্য মেটাল অ্যালকিল বন্ড। সো সেদিন আমরা এটা বলেছিলাম যে এখানে দ্যার ইজ এ কন্ট্রোভার্সি হোয়েদার ইট ইজ কার্বন মনোক্সাইড মাইগ্রেশন অর অ্যালকিল মাইগ্রেশন। সো আজকে আমরা একটু বোঝার চেষ্টা করি যে হোয়েদার ইট ইজ রিয়েলি অ্যালকিল মাইগ্রেশন অর নট। সো আমরা যেটা দিয়ে এস্টাবলিশ করার চেষ্টা করব দ্যাট ইজ দ্য ডি কার্বোনাইজেশন অফ সিএইচ থ্রি সিও এম এন সিও ফাইভ। সো কিভাবে এটা করব না, আগের দিন আমরা এই ধরনের একটা রিয়াকশনের কথা কনসিডার করেছিলাম যে আর সিএইচ টু সিএইচ টু সিও সিও ফোর, সেখান থেকে আমরা বলেছিলাম যে তৈরি হচ্ছে আর সিএইচ টু সিএইচ টু সি ডাবল বন্ড সিও সিও থ্রি। এখন যেহেতু এটা একটা রিভার্সেবল প্রসেস, সো আমরা আজকে যেটা কনসিডার করব সেটা হচ্ছে এর উল্টো প্রসেসটা, দ্যাট মিন্স ডি কার্বোনাইলেশন প্রসেস। এই রিয়াকশনটাকে স্টাডি করে আমরা বোঝার চেষ্টা করব যে হোয়েদার ইট ইজ আ মিথাইল মাইগ্রেশন অর এ কার্বন মনোক্সাইড ইনসার্শন বিটুইন দ্য মেটাল কার্বন বন্ড। এবং এই কাজে আমরা যে মলিকুলটার হেল্প নেব সেটা হচ্ছে এমএন সিএইচ থ্রি সিও সিএইচ থ্রি সিও এমএন সিও থ্রি and this is cis, this is in cis configuration. তাহলে কি জিনিসটা কোথা থেকে আমরা স্টার্ট করছি এবং কিভাবে বুঝছি সেটা আমরা একটুখানি দেখার চেষ্টা করি। সো মলিকুলটা প্রথমে একটু আঁকি, ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজের সঙ্গে যে চারটে কার্বন মনোক্সাইড ডাইরেক্টলি অ্যাটাচড তাদের মধ্যে একটা হচ্ছে সি থার্টিন, এইরকম। সো আমরা যেটা ধরে নিচ্ছি যে প্রথম স্টেজে আমরা যেটা ধরছি যে ইট পসিবলি ইট গোস থ্রু দ্য ডিকার্বনাইজেশন প্রসেস গোস থ্রু, তার মানে প্রথম ক্ষেত্রে একটা ট্রান্সফার হবে গ্রুপ, আইদার সেটা সিএইচ থ্রি ট্রান্সফার হতে পারে অথবা সিও ট্রান্সফার হতে পারে, এবং অ্যাজ ওয়েল এজ কনসিকিউটিভ একটা সিও এলিমিনেশন করে। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম ক্ষেত্রে আমরা যেটা ধরি যে কার্বন সিও অফ দ্য অ্যাসিটাইল গ্রুপ ইজ অ্যাকচুয়ালি ট্রান্সফার্ড টু দ্য সিস পজিশন অফ দ্য ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজের সঙ্গে ডাইরেক্টলি কোঅর্ডিনেট করছে এবং তার ফলে এই চারটের মধ্যে একটা কার্বন মনোক্সাইড গ্রুপ বেরিয়ে যাচ্ছে। সো প্রথম ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে দ্যাট ইজ এই স্টেপটায় এই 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 পাথটায় আমরা ধরে নিচ্ছি দ্যাট ইজ সিও গ্রুপ অফ অ্যাসাইল ইজ মাইগ্রেটেড। আচ্ছা, এখন এই মাইগ্রেশনের রেজাল্ট বা ফলটা কি না, একটা ফাইভ কোঅর্ডিনেট কমপ্লেক্স তৈরি হবে যেহেতু সিওটা মাইগ্রেট করে গেছে এই পাথে, সো তার ফলে এখানে ম্যাঙ্গানিজের সঙ্গে ডাইরেক্টলি মিথাইল গ্রুপের বন্ড ফর্মেশন হবে।
এখন সিও মাইগ্রেট করে একটা স্কোয়ার প্লেনের যে কোনো একটা পজিশনে আসতে পারে এবং অ্যাজ ওয়েল অ্যাজ স্কোয়ার প্লেন থেকে একটা কার্বন মনোক্সাইডের এলিমিনেশন করে, তার কারণ আমরা সেরকমই দেখেছিলাম অরিজিনাল প্রসেসটার ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু প্রথমে কার্বন মনোক্সাইড ইনসার্শন হয়েছিল, তারপরে আরেকটা সেকেন্ড সিও এসেছিল, এখানে আরেকটা সিওর অ্যাডিশন হয়েছিল, তার কারণ এর পরের স্টেজটা ছিল অ্যাডিশন অফ অ্যানাদার সিও এবং সেখান থেকে তৈরি হয়েছিল আর সিএইচ টু সিএইচ টু সিও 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 ফোর। সো ডিকার্বোনাইজেশন স্টেজে কিন্তু আমরা তাহলে এই কার্বন মনোক্সাইডটা ডাইরেক্টলি কিন্তু এলিমিনেট হতে পারে না, সেটা কোনো একটা আমাদের এই সিস পজিশনে কিন্তু এসে ফিরে আসবে এবং এই সিস পজিশন থেকে কোনো একটা কার্বন মনোক্সাইড কিন্তু এলিমিনেট হবে, ডাইরেক্টলি এই কার্বন মনোক্সাইড কিন্তু এলিমিনেট হতে পারবে না। সো এই কার্বন মনোক্সাইড এই চারটে স্কোয়ার প্লেনের কোনো একটা পজিশন অকুপাই করে, তাহলে যেটা হতে পারে সেটা হচ্ছে আইদার এটা এই কার্বন মনোক্সাইডটাকে রিপ্লেস করতে পারে অথবা বাকি তিনটে কার্বন মনোক্সাইডের মধ্যে কোনো একটাকে রিপ্লেস করতে পারে। এখন যেহেতু এটা রেডিওঅ্যাক্টিভ কার্বন নয়, সো বাকি তিনটে কার্বন মনোক্সাইডকে যদি রিপ্লেস করে তাহলে আমরা যে প্রোডাক্টটা পাব সেখানে আমরা দেখব যে এইরকম একটা প্রোডাক্ট তৈরি হয়েছে। আর যদি এই কার্বন মনোক্সাইডটাকে রিপ্লেস করে তাহলে সেক্ষেত্রে আমরা যে প্রোডাক্টটা পাব সেটা হচ্ছে তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে যেহেতু এই তিনটে পজিশনের যেখানেই এই অ্যাসাইল গ্রুপের সিও মাইগ্রেট করে আসুক না কেন, যেহেতু প্রত্যেকটা এই চারটে পজিশনের যে কোনো জায়গাতেই এই অ্যাসাইল গ্রুপের সিও এটা মাইগ্রেট করার টেন্ডেন্সি ইকুয়াল, সো তাহলে দেখতে পাচ্ছি আমরা তিনটে ক্ষেত্রে আমরা একই প্রোডাক্ট পাবো। এই তিনটে পজিশনের যে কোনো জায়গাতেই ওই সিওটা মাইগ্রেট করুক না কেন আমরা একই প্রোডাক্ট পাবো, কেবলমাত্র যখন এই কার্বন মনোক্সাইডকে রিপ্লেস করবো তখন আমরা আলাদা প্রোডাক্ট পাবো। তার মানে আমাদের প্রোডাক্ট রেশিও হওয়া উচিত এটা আমরা পাবো 25%, এটা আমরা পাবো 75%, তার কারণ এই তিনটে সিওর যে কোনোটাই রিপ্লেস হোক না কেন একই প্রোডাক্ট আমরা পাচ্ছি। সো টোটাল প্রোডাক্ট রেশিওর মধ্যে এটা পাবো 75%, এটা পাবো 25%। আর এবার আমরা সেকেন্ড আরেকটা পাথের কথা ধরি যেখানে অ্যাকচুয়ালি মিথাইল গ্রুপটা মাইগ্রেট করছে। সো এখানেও আলটিমেটলি কিন্তু আমাদের কার্বন মনোক্সাইডের বেরিয়ে যাওয়ার ঘটনাটা ঘটছে, বাট থ্রু মিথাইল মাইগ্রেশন। সো মিথাইল গ্রুপটা যদি মাইগ্রেট করে তাহলে সেটা এই পজিশন অকুপাই করতে পারে, এই পজিশন অকুপাই করতে পারে, এটা করতে পারে বা এটা করতে পারে। এখন এই ট্রান্সফারের ফলে তাহলে আমরা কি ধরনের প্রোডাক্ট পেতে পারি? মিথাইল গ্রুপ মাইগ্রেট করে চারটে পজিশনে দিতে পারে, যদি যেখানে C13 কার্বন মনোক্সাইড ছিল সেখানে যদি দেয় তাহলে সেক্ষেত্রে এই রকম একটা সিচুয়েশন গিয়ে দাঁড়াবে। যদি C13 কার্বন মনোক্সাইডটা রয়ে যায় অন্য কোনো পজিশনে মিথাইল গ্রুপটা মাইগ্রেট করে তাহলে সেক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে ধরে নিই প্রথমে এইখানে অকুপাই করছে, তার মানে মিথাইল গ্রুপ ইজ অ্যাকচুয়ালি ট্রান্স টু সিও, সিও অফ C13 সিও।
আর যেটা হতে পারে যে বাকি দুটোর মধ্যে, সো একটু খেয়াল করলে আমরা দেখব যে এই যে দুটো, এই দুটো অ্যাকচুয়ালি সেম মলিকুল। তার কারণ দুটো ক্ষেত্রে সিএইচ থ্রি গ্রুপ ইজ সিস টু সি থার্টিন সিও, এখানেও সিস টু সি থার্টিন সিও, এখানেও সিস টু সি থার্টিন সিও, কেবলমাত্র এই ক্ষেত্রে ট্রান্স টু সি থার্টিন সিও, এই ক্ষেত্রে সি থার্টিন সিওটা রিপ্লেস হয়ে গেছে। তার মানে এই দুটো অ্যাকচুয়ালি একই মলিকুলকে রিপ্রেজেন্ট করছে। সো ওভারঅল মিলিয়ে টোটাল এই চারটে পসিবিলিটির মধ্যে আমরা যদি 100% পপুলার এই সাবস্টিটিউটেড প্রোডাক্টটা ধরি, তাহলে এই দুটো যেহেতু একই, তার মানে সিস মিথাইল গ্রুপ এই এই কন্ডিশন, এই স্টিরিও কেমিস্ট্রিতে আমরা যে মলিকুল পাবো সেটা পাবো 50% অফ দ্য টোটাল প্রোডাক্ট, এটা পাবো 25% এবং এটা পাবো 25%, যেহেতু চারটে পজিশনের যে কোনো জায়গাতেই মিথাইল মাইগ্রেশনের পসিবিলিটিটা ইকুয়াল, তো সেই জন্য আমরা এই ধরনের রেশিওতে আমরা পাব। সো দেখতে পাওয়া যাচ্ছে যে আমরা অ্যাকচুয়ালি এই রেশিওতে প্রোডাক্টটা পাচ্ছি, দ্যাট ইজ 1:1:2, এই রেশিওতে আমরা প্রোডাক্টটা যেহেতু পাচ্ছি, সো দ্যাট ইন্ডিকেট যে তার মানে এক্ষেত্রে মিথাইল গ্রুপই মাইগ্রেট করছে, নট দ্য সিও অফ দ্য অ্যাসাইল গ্রুপ। সো এখান থেকে আমরা কনভিনসিংলি অর কনক্লুসিভলি এটা এস্টাবলিশ করতে পারি যে অ্যাকচুয়ালি এই ক্ষেত্রে কার্বন মনোক্সাইডের মাইগ্রেশন হয় না ইন বিটুইন দ্য মেটাল অ্যান্ড দ্য অ্যালকিল গ্রুপ, বাট রেদার আমাদের মিথাইল গ্রুপ বা অ্যালকিল গ্রুপ মাইগ্রেট করে টু আ সিও। সো দ্যাট ইজ ওয়াই সিও সিএইচ থ্রি ইজ জেনারেটেড ইন দিস কেস। অর আগের ক্ষেত্রে আমরা কোবাল্ট কমপ্লেক্সের ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা দেখেছিলাম সেখানেও অ্যালকিল গ্রুপের মাইগ্রেশনের কথা আমরা বলেছিলাম। সো এইভাবে কনক্লুসিভলি বলা যেতে পারে বাই দিস এক্সপেরিমেন্ট যে অ্যাকচুয়ালি মিথাইল গ্রুপ ইজ মাইগ্রেটেড, কার্বন মনোক্সাইড ইজ নট মাইগ্রেটেড অর ইনসার্টেড বিটুইন দ্য মেটাল অ্যালকিল বন্ড। সো দিস ইজ অল অ্যাবাউট 1:2 ইনসার্শন অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে হেট্রোজিনিয়াস ক্যাটালিস্ট আমরা যে দুটো আজকে পড়লাম, দ্যাট মিনস জিগলার নাট্টা ক্যাটালিস্ট এবং ফিশার ট্রপস সিনথেসিস, যেখানে আমরা দেখলাম যে অ্যালকিল অর মিথানল অর মিথেন এগুলো আমরা জেনারেট করতে পারছি ইউজিং ডিফারেন্ট মেটাল ক্যাটালিস্ট, এবং জিগলার নাট্টা ক্যাটালিস্টে টাইটেনিয়াম সিআইসিএল ফোর এবং এলটি থ্রি প্রেজেন্সে আমরা পলিমারাইজেশন অফ অ্যালকিল সেটা কিন্তু ঘটাতে পারছি। সো দিস ইজ অল অ্যাবাউট আওয়ার হেট্রোজিনিয়াস ক্যাটালিস্ট এবং 1:2 ইনসার্শনের যে মেকানিজম সেইটার এভিডেন্স। সো আজকের মতো আমাদের এখানেই শেষ, আজকে আমরা এখানেই শেষ করলাম।